তো এখানে আছি, কি বলবে বলো। কি বলি শোন মা, তুই পুকুর থেকে জলটা নিয়ে আয় আর আমি ততক্ষণ বাড়ির কাজগুলো সেরে নিই। ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি।
ও শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনারা এই সমস্ত মিনিয়েচার কিচেন সেট কিনতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, আপনারা সেখান থেকে গিয়ে দেখতে পারেন।